আরে বাপ রে বাপ, ছোট তুই এসব কি করতেছিস? তুই কেন আমার এত দামি মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে পেপসুডেন্ট ঢুকাচ্ছিস? এ ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না, তোমার মোটরসাইকেলের কিচ্ছু হবে না। আমি তো অনেকদিন ধরে ভাবতেছিলাম মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে পেপসুডেন্ট ঢুকিয়ে দেখবো কি হয়। কিন্তু আমি বাজার থেকে এতগুলো পেপসুডেন্ট কিনে এনেছি শুধু এই কাজটাই করার জন্য। আর ভাইয়া, তুমি আমাকে মানা করো না, আমি শুধু একবার দেখেই চলে যাব। বন্ধুরা, শেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এর জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। এই তো ভাইয়া, আমার সব পেপসুডেন্ট ঢুকানো হয়ে গেছে। এবার তুমি মোটরসাইকেলটা স্টার্ট করো আর আমি দেখি কত সুন্দর হয়ে বের হয়।